हाई फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल एंड अनदर निउ भिडियो। तो बंधुरा केमन आछो सबाई, आशा करी सबाई भालो आछो। तो बंधुरा मार्केटेर अवस्था खूबই খারাপ। तो आज के शुक्रवार चंडीपुरे हाटटा कवर करते एसेছি। तो एसे देखी हाटेर अवस्था खूबই খারাপ। तो मोटामुटी लोकजन खूब कम एसेছে, सेलार खूब कम आछे। तो যতটুকু এসে ততটুকুই তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও লাস্টে একটা লাইক করে দিবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। সাবস্ক্রাইব করে পাশে কাছে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে নিবে, কারণ আমি কবুতরের রিলেটেড এবং বার্ডস রিলেটেড ভিডিও আপলোড করতে তার যে নোটিফিকেশনটা খুব সহজভাবেই পৌঁছে যাবে তোমাদের কাছে। তো যতটুকু আছে দেখাচ্ছি। তো প্রথমে তোমাদেরকে সিরাজি দেখাবো। তো এই যে ব্ল্যাক সিরাজি রয়েছে, তো এই ব্ল্যাক সিরাজির মার্কেট প্রাইস রয়েছে মাত্র 800 টাকা। তো এর মার্কেট প্রাইস মাত্র 800 টাকা রেখেছে। আর এইখানে যে বিস্কুট সিরাজি দেখতে পাচ্ছ, তো এই বিস্কুট সিরাজির মার্কেট প্রাইস অনলি 1000 টাকা। তো 1000 টাকায় তোমরা কোনো মিস মার্কিং নেই, ভালো কোয়ালিটির বার্ডস আছে। তো পায়ের ফেদা একটু কম আছে, মোটামুটি কোয়ালিটিফুল আছে, ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছ। মেল ফিমেল গ্যারেন্টি পেয়ে যাবে এখানে। তো তোমরা চাইলে এখানে এসে নিতে পারো চণ্ডীপুর পেট মার্কেটে। তো এর লোকেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো অনেকেই কমেন্ট করেছিল, ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি চণ্ডীপুর পেট মার্কেটে। তো ওখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ হলুদ চোখের দুটো সুন্দরী আছে। তো এই সুন্দরীর মার্কেট প্রাইস রেখেছে অনলি 750 টাকা। তো এর মার্কেট প্রাইস অনলি 750 টাকা দেখতেই পাচ্ছ। আর এখানে তোমার রয়েছে পাপড় রয়েছে। তো পাপড়স 400 টাকা পেয়ার। তো পাপড়সটার রেট বললাম 400 টাকা পেয়ার রেখেছে মার্কেটে। আর এখানে দেখতে পাচ্ছ দুটো ভালো কোয়ালিটির হাই ফ্লাইং কবুতর রয়েছে। তো দেখতে পাচ্ছ খানিকটা পশ্চিমার মতো লাগছে। তো এই যে কবুতর দুটো দেখতে পাচ্ছ স্ট্যান্ডিংও ভালো আছে। তো ওর মার্কেট প্রাইসটা রয়েছে মাত্র 700 টাকা। আর এখানে দেখতে পাচ্ছ দুটো সাদা গিরিবাজ রয়েছে, ফ্রেশ সাদা, ল্যাজ দুটো কালো। তো খানিকটা কালদুমার মতো রয়েছে, কালদুমা করসের মতো। তো ওদের প্রাইসটা রেখেছে মাত্র 700 টাকা। আর এখানে দেখতে পাচ্ছ কালো লাক্ষা রয়েছে, হোয়াইট রয়েছে, অপরাজিতা রয়েছে। তো কালো মোহরপঙ্খীগুলো রেখেছে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা ব্ল্যাক লক্ষাগুলো পেয়ে যাবে। অপরাজিতা 1500 টাকা পার পেয়ার এবং 750 থেকে 700 টাকার মধ্যে হোয়াইট লক্ষা পেয়ে যাবে তোমরা। বাচ্চাও পেয়ে যাবে এবং অ্যাডাল্টও পেয়ে যাবে, সেমি অ্যাডাল্টও আছে। তো বন্ধুরা যারা এখনও উলুবেড়িয়া পেট মার্কেটের ভিডিও দেখোনি অবশ্যই তোমরা ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করে দেখতে পারো। তো উলুবেড়িয়া পেট মার্কেটের ভিডিও কভার করা রয়েছে কবুতরের, তো ওখান থেকে তোমরা দেখতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ রেড কালারের গিরিবাজ রয়েছে। তো রেড কালারের গিরিবাজের মার্কেট প্রাইস রেখেছে অনলি 300 টাকা পিস। তো এখানে দেখতে পাচ্ছ হোয়াইট পাপড় রয়েছে। তো এই পাপড়সের রেট রেখেছে মাত্র 450 টাকা। 400 থেকে 450 টাকা তোমরা পেয়ে যাবে। আর এখানেও দেখতে পাচ্ছ ভালো কোয়ালিটির গিরিবাজ রয়েছে দেখতে পাচ্ছ। তো এদের মোটামুটি কোয়ালিটি খুবই ভালো আছে। তো এখানে 3 থেকে 400 টাকার মধ্যে পিস পেয়ে যাবে। আর এখানে ম্যাড্রাসও রয়েছে দেখতে পাচ্ছ। ম্যাড্রাসের কোয়ালিটিটা দেখাচ্ছি তোমাদের, স্ট্যান্ডিংগুলো দেখো ভালো করে দেখতে পাচ্ছ। তো ভালো স্ট্যান্ডিং আছে, হোয়াইট কালার রয়েছে। তো ঠোঁটটা একটু কালো রয়েছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এক ঝাঁকা 3-4 কোয়ালিটির সিরাজি রয়েছে। তো মোটামুটি কালো থেকে শুরু করে সিলভার অবধি মোটামুটি 800 থেকে 1500 টাকার মধ্যে সব কিছুই তোমরা পার পেয়ার পেয়ে যাবে। তো কোনো মিস মার্কিং নেই, তোমার কোয়ালিটি ভালো আছে, দেখে তোমাদেরকে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে সিরাজি রয়েছে, ব্ল্যাক রয়েছে, রেড রয়েছে, সিলভার রয়েছে এবং বিস্কুট রয়েছে। 3-4 কোয়ালিটির সিরাজি রয়েছে। তো এদের মার্কেট ভ্যালু রেখেছে 800 থেকে 1500 টাকার মধ্যে পার পেয়ার। তো ব্ল্যাক থেকে শুরু করে একদম সিলভার পর্যন্ত আছে। তো এখানে দেখতে পাচ্ছ ঝর্ণা শার্টিং রয়েছে, ব্লু শার্টিং রয়েছে, চেক শার্টিং রয়েছে। তো তোমরা কিন্তু এখানে এসে নিতে পারো। তো 1500 টাকা পার পেয়ার তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আর্চেঞ্জেল রয়েছে, মুখী রয়েছে। এই যে ব্ল্যাক আর্চেঞ্জেল দেখতে পাচ্ছ। তো এই ব্ল্যাক আর্চেঞ্জেলের প্রাইসটা রেখেছে মাত্র 2000 টাকা পার পেয়ার। তো মার্কেট ভ্যালু দেখতে পাচ্ছ 2000 টাকা রেখেছে। আর এই যে বিস্কুট কালারের মুখী রয়েছে, তো মুখীটা রেখেছে অনলি 1500 টাকা পার পেয়ার। তো ভালো কোয়ালিটির মুখী আছে, আর্চেঞ্জেলও ভালো কোয়ালিটির আছে। তো এখানে কিন্তু পেয়ে যাবে মার্কেটে চণ্ডীপুরে। তো চাইলে তোমরা কিন্তু এসে ডিসকাস করে রেট এবং বার্গেটিংও রয়েছে, তোমরা আসলে কিন্তু নিতে পারবে। মার্কেটে তেমন কিছু পাখি আসেনি, তো তার জন্য বেশি কিছু কভার করা হলো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে। আর তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব করে যে পাশে থাকা বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবে,
কেননা নানান ধরনের বার্ডস রিলেটেড ভিডিও আমি আপলোড করতে থাকি, তার যে নোটিফিকেশানটা অবশ্যই পৌঁছে যাবে। এবং তোমাদের লাইক আর এবং কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে নতুন ভিডিও কভার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে।